ফাঁদে এই দেখেন এই পাশে একটা বেঁধে গেছে কিভাবে বাঁধলে ভাই একদম অস্থির মামা দেখুন ফাঁদ কিন্তু দুইটা অপোজিটে একটা সামনে একটা দুইটা পাখি কিন্তু বেঁধে গেছে। Hey what's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। বার্ড লাইক চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে আসলাম যে দেখতে পাচ্ছেন একটা ফাঁদ খাঁচা যে নতুন আইটেমের তৈরি করা হয়েছে। এটা আপনাদেরকে ভালো করে দেখালে আপনারা দেখতে পারবেন যে এই পাশে কিন্তু ফাঁদ রয়েছে, অপোজিটেও কিন্তু ফাঁদ রয়েছে। একটা খাঁচা দিয়ে দুইটা পাখি ধরা সম্ভব, কিন্তু প্রথমেই বলি এটা আপনাদের ভিডিওতে দেখাচ্ছি জাস্ট বিনোদন এবং যারা শখের বিষয়গুলো দেখতে চান বা ধরতে চান তাদের জন্য, ঠিক আছে? কিন্তু পাখি ধরা ঠিক না বা এটা ধরার জন্য আমি সাজেস্টও কিন্তু কাউকে করতেছি না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা অধিকাংশ ভিডিও দেখে থাকেন যে ফাঁদ খাঁচা কীভাবে তৈরি করে বা ফাঁদের ঘু কীভাবে সংগ্রহ করব বা ফাঁদ খাঁচাতে কীভাবে ঘু ধরবো, সেই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করার জন্য এই ভিডিওটা করতেছি, আপনাদের শুধু বিনোদন দেওয়ার জন্য, ঠিক আছে? ভিউয়ার্স তাহলে কথা না বাড়িয়ে চলুন কীভাবে ফাঁদ পাততে হয় সেটা আপনাদের দেখাবো। এই যে এই পাশে ফাঁদ রয়েছে, এই যে সিটকিনটা তুলতে হয়, আর অপোজিটে কিন্তু এই পাশেও ফাঁদ রয়েছে। আপনাদের কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। এখন আমি কাছ থেকে আপনাদের ভালোভাবে ফাঁদ পাতা দেখাবো। যে খাঁচার মাঝখান পজিশনে দুইটা কাঠি বাঁধা আছে দুই দিকের পাতার জন্য। এই যে আমরা এই জালটা ধরে উঁচু করব, জালটা ভালো করে সরিয়ে দিব। এবং আরেকটা কথা বলে রাখি যে এই যে পা দেওয়ার জন্য একটা জায়গা রয়েছে, যেটার ভিতরে ঘুঘেসে পা দিলে কিন্তু ফাঁদটা পড়ে যাবে। এই যে সেটার ভিতরে অলরেডি কাঠির ভিতরে ঢুকাই দিলাম সুতোর ভিতরে, এই যে সুতোর ভিতরে ঢুকে গেল। এই যে অলরেডি ফাঁদটা কিন্তু পাতা হয়ে গেল একদিকে, ঠিক আছে গাইস? দেখতে পাচ্ছেন একদিকে ফাঁদ পাতা কি কমপ্লিট। অপোজিটেও পাততে হবে কারণ দুইটা পাখি বাঁধাতে হবে একসাথে। এই যে একই সাথে উঁচু করলাম, জালটা ধরে উঁচু করতে হবে। আরেকটা কথা বন্ধুরা, যে খাঁচার দুই দিকেরই কিন্তু ফাঁদটা পেতে দিলে মাঝখান পজিশন কিন্তু খালি রাখা যাবে না, মাঝখান পজিশন কিন্তু গিয়ে করতে হবে যে আপনার পাতা দিয়ে ঘিরে রাখতে হবে। না হলে আপনার অন্য ঘুঘুর অনেক শত্রু আছে, টেরে পাখি আছে, অন্যান্য পাখি আছে, সে পাখিগুলো কিন্তু আপনার শিকারি ঘুঘুটা কিন্তু খেয়েও ফেলতে পারে, আপনার শখের পছন্দের ঘুঘুটা কিন্তু খেয়েও ফেলতে পারে। এই যে ফাঁসা, এই যে অলরেডি ফাঁদ পাতা হয়ে গেল। এই পাশটাও পাতা দেখিরবেন, এই পাশটাও পাতা দেখিরবেন, এই পাশটাও পাতা দেখিরবেন। আপনাদের ভিডিও দেখাবো বলে পাখি পাতা দিয়ে ঘিরলে পাখি দেখা যাবে না বলে পাতা দিয়ে আমি ঘুরিনি, কিন্তু অন্যান্য ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন এই যে ফাঁদ পাতা কমপ্লিট। এখন আমি এটা গাছে পাতবো আর কীভাবে পাখি বাঁধে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। এখানে ক্যামেরা ফিট করে দিয়ে যাবো, আশা করি আপনারা দেখতে পারবেন। তাহলে ভিউয়ার্স কথা না বাড়িয়ে চলুন এই পাখিটা ফাঁদ পাতা যাক, কীভাবে পাখি বাঁধে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, ঠিক আছে? বাই বাই, চলুন দেখে আসা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। এখন দেখতে পাচ্ছেন ঘুঘুটা ফাঁদটা অলরেডি পেটে দিলাম, কিছুক্ষণ পর সে দেখবো ঘুঘু বেঁধে গিয়েছে। দেখা যাক কি হয়। গাছে তো আছে ঘুঘুটা। ওইটাও ফেলে ক্লিয়ার করবি আগা পেছনে কইরা। এই গাইস দেখতে পাচ্ছেন এই যে অলরেডি ও মাই গড দুটা পাখি কিন্তু বেঁধে গেছে গাইস। এই ঠুকাচ্ছে, এই ঠুকাস না, ইস এ খুব রাগী গাইস। দেখতে পাচ্ছেন এই ঠুকাচ্ছে, এই দেখেন এই একটা পাখি বেঁধে গেছে ফাঁদে। এই দেখেন এই পাশে একটা বেঁধে গেছে কিভাবে বাঁধলে ভাই একদম অস্থির মামা। দেখুন ফাঁদ কিন্তু দুইটা, অপোজিটে একটা সামনে একটা, দুইটা পাখি কিন্তু বেঁধে গেছে। কাছ থেকে দেখুন ভালো করে। এই পাখিটা কিন্তু খুব রাগী, এই পাখিটা কিন্তু খুব রাগী গাইস। দেখুন দুইটা পাখি আপনারা দেখতে পাচ্ছেন একসাথে। এই দেখুন একটা পাখি বেঁধে গেছে, একটা পাখি বেঁধে গেছে, দুইটা কিন্তু ফাঁদের ভিতরে আটকে ঝাপাঝাপি করছে, লাফালাফি করছে। এটাকে আমি ছুড়াবো এখনই। এই যে দেখতে পাচ্ছেন গাইস, ধরছি, এই যে গাইস ধরে ফেলাইছি। ও ম্যান, কামড়াই দিচ্ছে, ঠুকাই দিচ্ছে, আও। এই যে গাইস দেখতে পাচ্ছেন এই যে ধরে ফেলেছে। আপনাদের সুবিধার্থে ছাড়তে গাইস ধরেছিলাম পাখি, দেখতে পাচ্ছেন ঘুঘু এই এটা একটু ঠুকাই দিচ্ছে। এখন মনে করেন পাখি তো দণ্ডনীয় অপরাধ, পাখি ধরা যাবে না। যে গাইস দেখুন কাছ থেকে এই যে দুটোই ধরে ফেলেছি, ঝাপাঝাপি কাছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন দুটোই, কি দেখতে পাচ্ছেন পাখি সহ আমাকে দেখতে পাচ্ছেন? এই যে গাইস দেখতে পাচ্ছেন পাখি সহ কিন্তু দুইটাই ধরে ফেলছি।
অলরেডি এই খাঁচাটা দিয়ে দুইটা পাখি একসাথে ধরলাম, পরপর কিন্তু দুইটা আসতে ফাঁদের ভিতরে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে গাইজ। এখন এই পাখিগুলো তো ধরা দণ্ডনীয় অপরাধ, পাখি ধরে রাখা যাবে না, আর কাউকে পাখি ধরা সাজেস্টও করবো না। এবার এই পাখিগুলো আমি ছেড়ে দিব। আর আপনাদেরকে দেখালাম, যদি এই মাঝখানের খাঁচার আমার শিকারি পাখিটা দিকেও কিনতে চান কিনতে পারেন, এই ফাঁদ খাঁচা সহ আমি তাদেরকে দিয়ে দিব। এই দেখেন এই পাখি কোনো কষ্ট পাচ্ছে, ধরছি বলে পাখিগুলো ছেড়ে দেবো। এই যে আপনাদের সুবিধার সাথে এই দেখেন ছেড়ে দিচ্ছি, এই দেখেন ছেড়ে দিলাম। এই যে গাইজ আরেকটাও পাখিও এই দেখেন ছেড়ে দিলাম, যা পুরো চলে গিয়েছে অলরেডি। এই যে গাইজ ছেড়ে দিয়েছি, দুইটা পাখি কিন্তু গাছে চলে গিয়েছে, এখন আর একটাও নেই। এখন এই খাঁচাটাতে আপনাদের ভিডিও করে দেখালাম, কে ধরে দেখাতে হয় ধরে কিন্তু দেখালাম। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে হয়তো আপনাদের সাথে আবার দেখাতে পারে। সাথে ছিলাম আমি ডিজে শাহেদ খান। আসসালামু আলাইকুম। আর এই পাখিটা আমি বাড়ি চলে যাচ্ছে এখন, আর যদি কেউ লাগে এই পাখিটা চেন দেওয়া যাবে।